ফ্রেন্ডস, এই যে দেখো ছেঁচির শাক, কারা কারা খেয়েছো বলো? যারা খাওনি তারা এখনই বানিয়ে খেয়ে নাও ঠিক এইভাবে। এই ছেঁচির শাকের এই পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে একটুখানি ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিতে হবে। ব্যাস, তারপরে ছেঁচি শাকগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি নুন, একটু হলুদ দিতে হবে আর একটু চিনি। নুন মিষ্টিটা তো ব্যালেন্সটা ঠিক রাখে সব রান্নাতেই, তোমাদেরকে আগেও বলেছি। তো এইভাবে ছেঁচি শাকটা আস্তে ধারাভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকিয়ে নিতে হবে। যখন জলটা একদম শুকিয়ে আসবে তখন ছেঁচি শাকটা হয়ে যাবে। তোমরা একটুখানি লঙ্কাও অ্যাড করতে পারো এখানে, কাঁচা লঙ্কা। তো দেখো গরম ভাতে কিন্তু এরকম ছেঁচির শাক ভীষণ ভালো লাগে। আর প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো যদি আমার রান্নাগুলো ভালো লাগে, আর প্লিজ লাইক করো। লাভ ইউ অল।